হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল চাইনিজ কিচেন। আজকে আমি বানাতে চলেছি চিকেন হান্ডি। আমি আজ চিকেন হান্ডি কিন্তু মাটির হাঁড়িতে বানাবো। মাটির হাঁড়িতে চিকেন হান্ডি বানালে ফ্লেভারটা খুব সুন্দর আসে এবং খুব সুন্দর কিন্তু একটা অ্যারোমা বেরোয়। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের প্রতিটা ভিডিওর আপডেট সবথেকে প্রথমে পাওয়ার জন্য পাশের বেল আইকনটিও প্রেস করে দেবেন। তাহলে আর বেশি দেরি না করে আজকের এই রেসিপিটি শুরু করা যাক। চিকেন হান্ডি বানানোর জন্য আমি প্রথমে এখানে চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি গ্যাস অন করে কড়াইয়ে কিছুটা সাদা তেল গরম করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সর্ষের তেলেরও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে এলে আমি এতে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ। এগুলো আমি একটু তেলে নাড়াচাড়া করে নেব। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি 3-4টে বড় সাইজের পেঁয়াজ আমি এখানে কুচিয়ে নিয়েছি। আমি এবার এগুলোকে তেলে কিছুক্ষণ ফ্রাই করে নেব, যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে হালকা ব্রাউন হয়ে আসে। কড়া করে আমি ভাজবো না, আমি হালকা ব্রাউন করে জাস্ট ভেজে নেব। পেঁয়াজটা এখন ভাজা হয়ে গেছে, দেখুন পেঁয়াজের কালারটাও হালকা চেঞ্জ হয়ে এসেছে। এরপর আমি এতে একে একে দিয়ে দেব আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, এরপর এতে আমি একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর আমি এগুলোকে নাড়াচাড়া করে মিক্স করে আমি কিছুক্ষণ কষিয়ে নেব, যেন কোনো আদা রসুনের গন্ধ আর না থাকে। দেখুন মশলাটা এখন প্রায় ভালোভাবেই কষে এসছে এবং মশলা থেকে দেখুন তেল ছেড়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। আমি প্রথমে কিছুটা গরম জল দিচ্ছি, বেশি দেব না, আমি একটু গরম জলেতে দিয়ে দিলাম। এবার এটা আমি মিক্স করে নিচ্ছি। এরপর এতে আমি দিয়ে দেব চিকেনটা।
এরপর চিকেনটা ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে আমি মশলার সাথে চিকেনটা কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন চিকেনটা থেকে এখন তেল ছেড়ে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। এরপর আমি এটা মিক্স করে নেব এবং চিকেনের সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর আমি এতে একে একে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। দিয়ে দিচ্ছি পাতলা করে ফেটানো টক দই। টক দই দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেম লো রাখতে হবে। যদি গ্যাসের ফ্লেম বাড়ানো হয় তাহলে কিন্তু টক দই ফেটে যেতে পারে। এরপর আমি এটা চিকেনের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। দইটা এখন সম্পূর্ণরূপে মিক্স করা হয়ে গেছে এবং চিকেনটা ভালো করে কষে এসছে, তেল ছেড়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেম লো করে আমি কড়াইটা নামিয়ে নেব এবং মাটির হাঁড়ি বসিয়ে নেব। মাটির হাঁড়িতে কিন্তু হাঁডি রান্না করলে হাঁডির ফ্লেভার ভীষণ ভালো আসে, তাই আমি এটা মাটির হাঁড়িতেই বানিয়ে নেব। আপনারা চাইলে কড়াইও বানাতে পারেন, তবে আমি মাটির হাঁড়ি সাজেস্ট করব। আমি এতে দিয়ে দিচ্ছি এবার 1 চামচ দেশি ঘি। গ্যাসের ফ্লেমটা লো রেখে কিন্তু আমি দেশি ঘিটা মেল্ট করে নেব। গ্যাসের ফ্লেম একদমই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু হাঁড়িটা ফেটে যেতে পারে, তাই আমি গ্যাসের ফ্লেম লো রেখেই করছি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি চিকেনটা। যে চিকেনটা আমি কষিয়ে রাখলাম মশলার সঙ্গে, সেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা পুরোটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি ফুটন্ত জল। আমি জলটা আগে থেকে ইলেকট্রিক কেটেলে গরম করে রেখেছিলাম, আমি সেই ফুটন্ত জলটা আমি এতে দিয়ে দিচ্ছি। এরপর এতে দিয়ে দেব স্বাদ মতন লবণ। এরপর এটা খুন্তির সাহায্যে আমি ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখনো বাড়াইনি, আমি এটা মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটা তারপর বাড়াবো। এটা এখন মিক্স করা হয়ে গেছে। এরপর আমি ধীরে ধীরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে দিয়ে গ্রেভিটা ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে এলে আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এটা ঢাকা দিয়ে 15 মিনিট মতন লো ফ্লেমে রেখে আমি এটা চিকেনটা সেদ্ধ হতে দেব। ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন এখনও গ্রেভিটা খুব ভালোভাবেই ফুটছে এবং আমার চিকেন কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে তুলে দেখাচ্ছি, চিকেনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কালারটাও খুবই সুন্দর এসেছে। এরপর আমি এতে দিয়ে দেব ফ্রেশ ক্রিম, দিয়ে দিচ্ছি কসুরি মেথি, দিয়ে দিচ্ছি গরম মশলা,
আপনারা চাইলে কাসুরি মেথির জায়গায় কিন্তু ধনেপাতাও দিতে পারেন। আমার কাসুরি মেথির ফ্লেভার খুব ভালো লাগে, তাই আমি কাসুরি মেথি দিলাম। এরপর আমি এটা খুন্তির সাহায্যে মিক্স করে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব এবং ঢাকা দিয়ে আমি আরও 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর আমি এটা গরম গরম ভাতের সঙ্গে এটা আমি সার্ভ করে নেব। ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পরও কিন্তু এখন এটা ফুটছে, কারণ মাটির হাঁড়িটা গরম আছে, তাই এটা আরও কিছুক্ষণ মোটামুটি ফুটবে। তারপর এটা আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব। আজকের এই হান্ডির রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করে কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের প্রতিটা ভিডিওর আপডেট সবথেকে প্রথমে পাওয়ার জন্য পাশের বেল আইকনটিও প্রেস করে দেবেন। ধন্যবাদ সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।